আরে পিন্টু দেখ, এই দুইটা মনে হয় উট পাখির ডিম। আরে সেটা তো বুঝলাম, কিন্তু অত বড় একটা ঘোড়া আমাদের দিকে দৌড়ে আসতেছে কেন? ওরে বোকা, তাড়াতাড়ি করে পালা, ঘোড়া দেখে আবার খোরা হয়ে যাস না। কারা আমরা এত বড় ক্ষতিটা করলি, আমার ডিমগুলো চুরি করে নিয়ে গেলি। বাচ্চারা, আজকে তো আমাদের পরীক্ষা নেওয়ার কথা ছিল, তোমরা কি ঠিকঠাক পড়ে এসেছো? হ্যাঁ, স্যার। যে পড়ে এসেছো সে তো ভালো কাজ করেছো, আর যে পড়তে পারোনি সে পিঠে ছালা বেঁধে ফেলো। মালিক মালিক, কে যেন আমার ডিমগুলো চুরি করে নিয়ে গেছে, আর ডিমগুলো নিয়ে যাওয়ার সময় তারা আপনার স্কুলে ড্রেস পরা ছিল। কেন রে, কে করেছে সেই কাজটা? তোদের মুরগির ডিম খেয়ে কাজ হচ্ছে না, উট পাখির ডিম খেতে হবে। স্যার স্যার, এই দুইজনই উট পাখির ডিম চুরি করেছে। এখন এই কিউট ছানাগুলোর জন্য ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।